আছে না শব্দ সামানে শব্দ সামান না তো আমার ঘর থেকে এই ব্যাপারটা হয়েছে 3টে বই 2টে রয়েছে একটা ও মা কুলসুম টাকা এই যে 500 এই 500 বাংলা যায় নাই এবার এই ব্যাগের পরে 500 আমার টাকা না হলে হবে না ভালো আছেন রাখেন বলছি আজকে গোসল করানো হয়